মা মা আমাকে কিছু টাকা দাও না, আমি এই জিনিসটা কিনবো, কিন্তু আমার কাছে তো এখন কোনো টাকা নাই, তুই পরে আই। জিনিসটা আমাকে আজকেই বানাতে হবে। আরে এই তো টাকাগুলো পেয়ে গেছি, আজকে বোনের জন্মদিন, তাই এই জিনিসটা দিলে খুবই সুন্দর হবে। এখন দ্রুত খেলনাগুলো তৈরি করে ফেলি, যত কষ্টে হোক না কেন বোনকে আজকে আমাকে সারপ্রাইজ দিতেই হবে। ভাইয়া তুমি এত কষ্ট করে এরা তো কেউ ভিডিওতে লাইক করে না। না বোন, এটা তো আসলে অনেক সুন্দর, লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে দিয়েছে। মিনা তোর খেলনা তৈরি হয়ে গেছে। মা দেখো আমি বোনের জন্য কত সুন্দর খেলনা বানিয়েছি, এটা তো আসলে দেখতে অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক করে দাও।